हेलो फ्रेंड्स एंड स्टूडेंट्स, हमार प्रिय छात्र छात्री भाई बोनेरा, तुम्हारा केमन आछो? आमी एसबी एडुकेशन एंड कैरियर चैनल तरफे आबार आरेकटी भिडियो निये उपस्थित हुएछी। तुम्हारा इतिमध्ये जेने गेछो जे इट इज ए प्लैटफर्म फर डेस्क्रिप्टिव इंग्लिश एमसीक्यू एंड स्पोकन इंग्लिश विथ ऑल अदर सब्जेक्ट्स फर कम्पिटिटिव एग्जाम। इतिमध्ये जेने गेछो जे कम्पिटिटिव परीक्षार विभिन्न विषयेर संगे स्पेशली विशेषभावे इंग्रेजीटा डेस्क्रिप्टिव स्पोकन एवं एमसीक्यू समस्त धरनेर इंग्रेजी फ्रम ग्रुप डी लेवल टू आई एस लेवल पर्यंत बेसिक लेवल एवं एडवांस लेवल पर्यंत इंग्रेजी शेखार जन्य एक प्लैटफर्म। तोमरा तोमादे साड़ा आमी अभिभूत, तोमरा व्यापकभावे साड़ा दिएछो एवं आमाके उत्साहित करछो जे स्यार आरो एई धरनेर भिडियोगुलो करुन। विशेष करे स्पोकन इंग्लिश एवं डेस्क्रिप्टिव इंग्लिश स्पोकन इंग्लिशे तोमरा शुधुमात्र पश्चिमबंगेर भाई बोनेराई नय, बांग्लादेशेर अनेक भाई बोन, बहु भाई बोन तारा आमाके लाइव क्लास करार कथा बोलछे एबं तारा अभिभूत जे तारा आरो एई धरनेर भिडियो चाय एबं लाइव क्लास करते चाय। तादेर अनेक किछु बलार आछे एबं आमी चेष्टा करछि किछु दिनेर मध्येई लाइव क्लास शुरू करार। तो आई एम भेरि माच इन्सपायार्ड फर इट। तो जाइ होक, आमी आजके आई हैव कम उइथ अ प्लान टू टीच यू द एक्सक्लेमेटरी सेंटेंस अफ स्पोकन इंग्लिश, साम एक्सक्लेमेटरी सेंटेंस। एक्सक्लेमेटरी सेंटेंस आमी किछु विषयबोधक वाक्य, आमरा स्पोकन इंग्लिश बलार क्षेत्रे वी नीड टू स्पीक इंग्लिश फ्लुएंटली विथ ए व्यू टू हैविंग कम्युनिकेशन्स विद अदर एंड इंग्लिश, नोइंग इंग्लिश इज भेरि मच नीडेड फर कम्युनिकेशन एंड फर गोइंग टू अब्रॉड एंड इन अदर एल्स, फर डुइंग जॉब्स इन एमएनसी एंड गवर्नमेंट सर्विस अल्सो। सो इन दिस रेस्पेक्ट स्पोकन इंग्लिश यू हैव टू प्रैक्टिस। एवं आमी जे जे लेसनगुलो दिए गेछि प्रथम थेके आशा करी तोमरा प्रैक्टिस करछो बाड़ीते, एवं जदि कोनो असुविधार सम्मुखीन हय, जदि कोनो धरनेर असुविधा बको तोमरा आमाके बोलबे, आमार संगे जोगाजोग करबे। एनी काइंड अफ इन रेसपेक्ट अफ एनी काइंड अफ इंग्लिश स्पोकन रिटेन एमसीक्यू बा बांगला बा जे कोनो क्षेत्रे तोमरा आमादेर संगे जोगाजोग करबे, आमी चेष्टा करब तोमादेर समस्यागुलो मेटानोर जन्य। तो certainly you are trying to speak English fluently before the mirror and with someone else, your brother, sisters and mother, father and any other uncle also. Okay, in this way you will be skilled in speaking English. I am sure you are trying to speak it and it will be a great pleasure for me that you are learning something. Okay, to amra ajke exclamatory words gulo age par diyechhilam age, orthat amra bakko bolte gele যে ধরনের সম্বোধন বা যে ধরনের কথাগুলো বলি, বিষয়বোধক বাক্যগুলো আমাদের মানসিক অবস্থা, কখনো দুঃখ পাই, কখনো ব্যথা পাই, কখনো আনন্দ পাই, কখনো রেগে যাই, এই যে মানসিক আমাদের অবস্থাগুলো প্রকাশ করার জন্য বাংলাতেও প্রকাশ করি। বাংলাতে বলি বাহ, সেখানে আবার ইংরেজিতে হোয়াট এ বিউটিফুল ইট ইজ, এইটা অর্থাৎ যা বাংলা বলি তারই ইংরেজি করতে হবে। দিস ইজ দ্য স্পোকেন ইংলিশ, ইট ইজ নট ডিফিকাল্ট, ইফ ইউ ট্রাই ইউ ক্যান। ওকে, আমি জানি তোমরা পারবে এবং ইউ উইল ট্রাই, ইউ উইল স্পিক উইথ মি অ্যান্ড ইউ উইল স্পিক উইথ এনিবডি এলস। ওকে, কারোর সঙ্গে তোমরা চেষ্টা করবে। তো আজকে আমি কতগুলো জিনিস শেখাবো যেগুলো দিয়ে আমরা অন্যের সাথে আমাদের মনের ভাবটা প্রকাশ করি। আমরা বলি না ঈশ্বরের কৃপায় এটা হয়ে গেছে, মানে ঈশ্বরের কৃপায় এই সমস্ত হয়েছে, তাহলে ঈশ্বরের আমি একে একে দেব। আগের দিনও পয়েন্ট করে দিয়েছিলাম এইগুলো তোমরা সুন্দর করে শুনে, দিজ আর দ্য পার্টস অফ গুড স্পোকেন ইংলিশ অ্যান্ড উইথ এ ভিউ টু স্পিক ইংলিশ ফ্লুয়েন্টলি ইউ মাস্ট লার্ন দিস। ওকে, তো আমরা বলি যে ঈশ্বরের কৃপায় বা ভগবানের, ঈশ্বরের কৃপায় বা ভগবানের কৃপায় বা আল্লাহর কৃপায় যাই আমরা বলি না কেন, ঈশ্বরের কৃপায় বা আমরা আল্লাহর কৃপায় যাই বলি, হ্যাঁ যে কোনোভাবেই আমরা বলি, যে যার ধর্ম এ নিয়ে যাই বলি, তো আমরা কি বলবো, বাই গডস গ্রেস, গডস গ্রেস অর্থাৎ ঈশ্বরের কৃপায়, হ্যাঁ ঈশ্বরের কৃপায় আমি এটা করতে পারি, বাই গডস। এবার এর সাথে যে বাক্য জুড়ে দেবে এবং বাক্য তৈরি করার কথা আমি যখন পাঠ দিয়ে চলেছিলাম ডেসক্রিপটিভ ইংলিশ ওয়ান বাই ওয়ান, আমি টেন্স কমপ্লিট করেছি, মডালসটা প্রায় কমপ্লিটের পথে, হ্যাঁ এরপরে প্রিপোজিশন এইভাবে ওয়ান বাই ওয়ান দিয়ে যাবো। তোমরা স্পোকেন ইংলিশ যারা করছো তারা আমাদের পূর্বের ভিডিওগুলো দেখে নেবে, তাহলে কথা বলার ধরনটা বা প্যাটার্ন কীভাবে তোমরা ট্রান্সলেট করবে মাথায় তৈরি করে আমি বলে দিয়েছি সেগুলো করবে। ওকে, বাই এটার সঙ্গে বাক্য জুড়ে বাই গডস গ্রেস আই হ্যাভ ডান ইট, তাই এটা বাক্য হয়ে গেল বড়।
তাহলে বাই গডস গ্রেস আই হ্যাভ ডান ইট, ঈশ্বরের কৃপা আমি এটা করেছি, বা এটাকে যদি বলতে পারো আই হ্যাভ বিকাম সাকসেসফুল, আমি সফল হয়েছি, তাহলে ঈশ্বরের কৃপায় আমি সফল হয়েছি, মার্ক অফ এক্সক্লেমেশন। তাহলে এই ধরনের বাক্যগুলো বলতে পারি। ওকে, তাহলে ভগবান আবার বলি, কোনো কিছু আমাদের সফল হলো আমরা বলি ভগবানকে ধন্যবাদ, ভগবানকে ধন্যবাদ, তখন কি হবে, থ্যাংকস গড, ভগবানকে ধন্য বা হ্যাঁ বা ভগবানকে ধন্যবাদ, থ্যাংকস গড। এবারে আমরা হয়তো রেগে গেলাম কাউকে, যে কেউ আমাদের মুখের ওপরে অন্য কথা বললো, এই জন্য পয়েন্ট বাই পয়েন্ট আলোচনা করে দিচ্ছি মুড অনুযায়ী। হ্যাঁ, কেউ তোমাকে হয়তো অশালীন কথা বললো, তখন তুমি বলবে হ্যাঁ ভদ্র আচরণ করুন, এইটা ইংরেজি কি হবে, ভদ্র আচরণ করুন, অভদ্রের মতো আচরণ করবেন না, এইটা আমরা বলি, তাই তো, আমরা বলি তো যে ভদ্র আচরণ করুন, একদম অভদ্রের মতো আচরণ করুন, তখন আমরা বলবো বিহেভ ইয়োর সেলফ, বিহেভ ইয়োর সেলফ। এবার অনেকে থাকলে ইয়োর সেলফ হবে, যদি অনেকে অভদ্র আচরণ, বিহেভ ইয়োর সেলফ হবে, তখন সেলফের প্লুরাল ফর্মটা হয়ে যাবে, আর একজন থাকলে বিহেভ ইয়োর সেলফ, বিহেভিয়ার সেলফ, নিজে মানে আচরণটা সংযত করবার। হ্যাঁ, এবারে যদি বলি হ্যাঁ যে আবার যদি বলি তিন নম্বর, এইরকম করে ওয়ান বাই ওয়ান করছি, তাহলে তোমরা বুঝতে পারবে এবং সেগুলো অ্যাপ্লাই করবে। হ্যাঁ, তখন কী লিখবে, চার নম্বর, হ্যাঁ নিজেকে সংযত করো, মানে কেউ হয়তো তোমার সামনে উল্টো পাল্টা কথা বলে চলেছে যেগুলো তোমার পছন্দ নয়, তখন তুমি কী বলবে, নিজেকে সংযত করো, ঠিক আছে, নিজেকে সংযত করো। হ্যাঁ, তখন কি লাগবে, হোল্ড ইওর টাং, উল্টোপাল্টা বলে চলেছে, হোল্ড ইওর টাং, তোমার হ্যাঁ নিজেকে সংযত করো, বা কথা বলা থেকে নিজেকে সংযত রাখো, নিজে রাখো, এইটা বলবে, ঠিক আছে। বা এবারে তুমি, তোমাকে কেউ জিজ্ঞেস করলো আমি এটা কি করবো স্যার, ইয়েস অবশ্যই, তা নিশ্চয়ই, নিশ্চয়ই করবে, নিশ্চয়ই, তখন হবে অফকোর্স, অফকোর্স, কেন নট, হোয়াই নট, কেন নয়, করবে অবশ্যই, কেন নয়, কেন, তোমাকে হয়তো কেউ তোমার পারমিশন চাইছে, তুমি আগেই পারমিশন দিয়ে দিয়েছো এবং তাকে করতে হবে, তখন বলবে স্যার আমি ঠিক করবো, বা আমি হ্যাঁ যে কোনো ব্যক্তিকে স্যার বলা যায়, মহাশয় বলা যায়, অচেনা যে কোনো ব্যক্তিকে, নিশ্চয়ই অফকোর্স, হোয়াই নট। তাহলে এইভাবে ওয়ান বাই ওয়ান করতে হবে। কারো কোনো কাজ তোমার সুন্দর লেগেছে, কোনো তোমার কেউ কার কোনো কাজ করেছে তোমার সেটা খুব ভালো লেগেছে, তখন তুমি বলবে হ্যাঁ হ্যাঁ, তুমি লিখবে ওফ ডান ওয়ান্ডারফুলি, ডান ওয়ান্ডারফুলি, বাহ সুন্দর হয়েছে, ঠিক আছে, বাহ সুন্দর হয়েছে, অর্থাৎ এক একটা যেভাবে কথা বলা হয়েছে সেই মতো তুমি ইংরেজিটা সাজিয়ে নিয়ে বলবে। ওকে, এরপরে এগুলো তুলে নিয়েছো নিশ্চয়ই, না হলে পজ করে তুলে নাও। তারপরে আমরা কী লিখবো, হ্যাঁ যদি আমরা বলি হাই ভগবান, তখন কী বল, হাই ভগবান, ও মাই গড, ও মাই গড, হাই ভগবান, ঠিক আছে, কোনো একটা করে হাই ভগবান, এ কাজটাও করতে পারে না, ও মাই গড, হি ক্যান নেভার, হি ক্যান নেভার ডু, নেভার ডু ইভেন দিস ওয়ার্ক, এই কাজটাও সে করতে পারে না। আমরা বলি না যে এই এমনকি এই কাজটাও করতে পারে, হায় ভগবান, এই অর্থাৎ আমাদের কথা অনুযায়ী ট্রান্সলেশনটা সেই রকম হবে, আমরা সেই রকম ব্যক্ত করব। ওকে, তো আমরা যদি শুধু হায় বলি, শুধু হায় বলি, হায় তাহলে মাই গড, ও মাই গড, বা ও মাই গড, এটাও বলা যায়, হ্যাঁ হাই ভগবান মানে ও, ও মাই গড, বা হাই ভগবান, একই ব্যাপার, একই ইংরেজি বলতে পারি, ঠিক আছে। তারপরে আমরা যদি হ্যাঁ এবার বলি, তাই নাকি, আমরা যদি বলি কেউ একটা কোনো কথা বললাম, কথা বললো সেটা আমার বিশ্বাস হচ্ছে না, তার কনফার্মেশনের জন্য জিজ্ঞেস করলাম, তাই বা তাই নাকি, তখন কী হবে, রিয়েলি, রিয়েলি ইজ ইট, ঠিক আছে, তাই বা রিয়েলি, অর্থাৎ এইভাবে আমরা আমাদের রিয়্যাক্ট করব, ঠিক আছে। হ্যাঁ, আবার বলি কাউকে যদি বলি, বাহ খুব সুন্দর, খুব সুন্দর, বিউটিফুল,
এই বিউটিফুল নর্মাল ওয়ার্ড এটা খেয়াল করতে বলার সময় দ্য স্টাইল অফ স্পিকিং ইউ মাস্ট মেনটেন উইথ এ ভিউ টু স্পিকিং প্রপারলি অ্যান্ড ইট উইল সাউন্ড ভেরি মাচ বিউটিফুল অ্যান্ড সুইট টু মেক ইট সাউন্ড সুইট তো ইউ মাস্ট আটার দ্য ওয়ার্ড ইউ মাস্ট স্পেল অ্যান্ড ডেলিভার দ্য ওয়ার্ড ভেরি বিউটিফুলি সো দ্যাট তাহলে এমনি নর্মাল বিউটিফুল একটা নর্মাল ওয়ার্ড বিউটিফুল কিন্তু এক্সপ্রেশন করার সময় বিউটিফুল হোয়াট এ বিউটিফুল পিকচার অর্থাৎ দ্য ইংলিশ ল্যাঙ্গুয়েজ ডিপেন্ডস অন দ্য স্ট্রেস এই স্ট্রেস নিয়ে আমি একদিন আলোচনা করব কীভাবে বলবে যখন আবার সেটা বলার সময় আলোচনা করবো কীভাবে স্ট্রেসের উপরে চাপ দিয়ে আমরা ফরগেটিং বলি বাংলা কিন্তু অ্যাকচুয়ালি ফরগেটিং আই ওয়ান্ট টু ফরগেট ইট ইয়েট আই ক্যান্ট রিমেম্বার ইট অর্থাৎ এই যে কথাগুলো স্টাইল অর্থাৎ অর্ধেক উচ্চারণ করে অর্ধেক বলে দিস ইজ দ্য স্টাইল অফ ইংলিশ স্পিকিং অ্যান্ড ইট সাউন্ডস ভেরি মাচ বিউটিফুল এটা খুব শুনতে সুন্দর লাগে এবং তোমরা চেষ্টা করবে বাড়িতে যাতে তোমরা এভাবে এবং ফলো করবে আমার দিক দিয়ে আমি যতটা সম্ভব তোমাদেরকে হ্যাবিচুয়েটেড করার চেষ্টা করব। আবার কাউকে যদি কাজের জন্য তুমি ধন্যবাদ জানাও সাবাস বাহ ভালো করেছো সাবাস তখন কি করবে হ্যাঁ 11 নম্বর এইগুলো ওয়ান বাই ওয়ান শিখতে হবে শিখিয়ে দিচ্ছি কারণ কথা বলার ক্ষেত্রে প্রতি মুহূর্তে এগুলো লাগে সাবাস তাহলে সাবাস ওয়েল ডান সাবাস মানে ওয়েল ডান আমরা ক্রিকেট খেলায় প্রায়ই দেখি বা ওয়েল ডান হলে বলটা ভালো হলে বা ক্রিকেট বলটা ভালো মারলে সেখানে আমরা বলি আবার সেটা কিন্তু বাহ বেশ হয়েছে বাহ বেশ খুব সুন্দর তখন হবে মারফেলাস মারফেলাস হ্যাঁ অসাধারণ বা সুন্দর খুব সুন্দর বা মারফেলাস বা কাউকে যদি কোনো জায়গায় কাউকে কেউ খুব চিৎকার চেঁচামাচ্ছি মেচ চেঁচামেচি করছে তখন বলে দয়া করে চুপ করুন চুপ করুন চুপ করুন প্লিজ বি কোয়াইট প্লিজ বি কোয়াইট একটু চুপ করুন বা কিপ কোয়াইট এটা আমরা লাগছি প্লিজ কিপ কোয়াইট দুটোই হতে পারে প্লিজ কিপ কোয়াইট অথবা বি কোয়াইট ওকে অর্থাৎ কাউকে চুপ করার কথা বললে আমরা এইভাবেই বলতে পারি তাহলে আবার যদি বলি কেউ কথা কথা হ্যাঁ আবার কেউ কোনো যদি কথা বলে তাই নাকি সেটা বা সত্যি কোনো কাউকে যদি বলি সত্যি কি এটা মানে কেউ কিছু তোমাকে কথা বললো সেটা তোমার সন্দেহ হচ্ছে তুমি বিশ্বাস করতে পারছো না সত্যি তখন বলতে রিয়েলি বা ইজ ইট ঠিক আছে এইভাবে বলা যায় এইভাবে সুন্দর করে একের পর এক তুমি বলবে ঠিক আছে তারপর হবে কাউকে যদি ধন্যবাদ জানাই এটা আগে বলে দিয়েছি ধন্যবাদ জানানো তো থ্যাংকস হবে হ্যাঁ ঈশ্বরের অসীম কৃপা যদি বলো তাহলে থ্যাংকস কর হবে আচ্ছা আর একটা আমরা বলি যে আমরা যদি কারো জন্মদিন করতে চাই তাহলে জন্মদিনে আমার যদি যাই তাহলে আমরা কি বলি হ্যাঁ কি বলি তখন না যে আমরা তখন বলি এই দিন এইটা প্রায়ই শোনা যায় অনেকে অনেকে কিন্তু মানে জানে না শুনে বলে কিন্তু দে ডু নট নো হোয়াটস দ্য রিয়েল মিনিং অফ দিস সেন্টেন্স হ্যাঁ শুনে শুনে বলে এই দিন বারবার ফিরে ফিরে আসুক ফিরে আসুক ঠিক আছে জন্মদিনে আমরা যদি বলি হ্যাপি বার্থডে টু ইউ তাহলে কাউকে সম্বোধন জানাই হ্যাপি বার্থডে টু বা তখন বলি হ্যাঁ তাহলে আর একটা কথা বলি মেনি মেনি হ্যাপি রিটার্নস অফ দ্য ডে মেনি মেনি হ্যাপি রিটার্নস অফ দ্য ডে কাউকে তার মানে আমরা বলি হ্যাঁ এই দিন বারবার ফিরে ফেরত তার মানে আমরা চাই সে আরও দীর্ঘজীবী হোক অনেকবার তার জন্মদিন হোক এইভাবে আমরা তাকে অভিনন্দন জানাই বা এইভাবে আমরা তাকে হ্যাঁ হ্যাঁ আমরা তাকে আবার কোনো কিছু জিনিস বলতে হ্যাঁ এইটাই তো ইয়েস ইট ইজ হ্যাঁ এটাই তো তাই তুমি যা বলেছিলে এটাই তো তাই অর্থাৎ আমাদের বাক্যগুলোর ধরন অনুযায়ী সেই মতো আমাদের এক্সপ্রেশনটা আমাদের মেন্টাল পজিশনটা আমাদের মেন্টাল যে আমাদের অ্যাটারেন্সটা আমাদের ডেলিভারেন্স অফ স্পিচটা সেইভাবে করতে হবে তো এইগুলো আমরা ফলো করবো আজকে পার্ট টুতে এই আর ভিডিওটিকে দীর্ঘায়িত করবো না এই সমস্ত ব্যাপারগুলো বললাম এবং তোমাদেরকে একটা কথা বলে দিই যে তোমরা এইগুলো শিখে নিশ্চয়ই তুলে নিয়েছো এগুলো বাড়িতে প্র্যাকটিস করবে এবং বলার চেষ্টা করবে মনে রাখবে অনলি প্র্যাকটিস ইজ দ্য
প্র্যাকটিস ইজ দ্য ওয়ে ইউ ক্যান বি ইউ মে বি পারফেক্ট ওকে তাহলে আশা করি আজকে তোমরা কিছুটা শিখতে পারলে এইভাবে পরপর আমি লেসনগুলো দিতে থাকব পরপর আমি স্পোকেন ইংলিশের একেবারে হায়েস্ট লেভেল পর্যন্ত যেখানে গড়গড় গড়গড় করে একে অন্যের সঙ্গে ইংরেজি বলবে দেয়ার উইল বি নো ডিফিকাল্টি ইন স্পিকিং ইংলিশ উইথ এনি পারসন সেই লেভেল পর্যন্ত আমি জানব এক একটা বিষয়ের উপরে পর তৈরি করব ব্যাংকে গেছো স্টেশনে গেছো মলে গেছো কোথাও গেছো সেখানে গিয়ে কারো বাড়িতে গেছো হাউ উইল ইউ রিয়াক্ট ইউ হাউ উইল বি হাউ উইল স্পিক with them how you will lead them how you will tell them how you will speak english fluently with them eta ami one by one shekhabo to asha kori ajer class ta tomader bhalo legeche jodi bhalo lage amake janabe like korbe comment korbe share korbe ebong jara notun tara aro notun notun dhoroner bibhinno bishoy ache ekhane chakri porikhar jonno spoken english er jonno written descriptive mcq somosto dhoroner ingreji bangla gk math er somosto ache ami chesta korchi তোমাদের পরীক্ষার জন্য উপযুক্ত করার জন্য ইন্টারভিউতে তোমার যেন পিছিয়ে না থাও বিশেষ ইন্টারভিউ পেলে বা অন্য বড় ধরনের ইন্টারভিউ পেলে তাহলে সেখানে ইউ মে বি এবল টু রিপ্লাই ইউর ইন্টারভিউয়ার্স ইন ইংলিশ সেটা আমি চেষ্টা করছি আশা করি তোমাদের ভালো লেগেছে তোমাদের নতুনরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এই চ্যানেলটাকে যাতে আমি উদ্বুদ্ধ ইন্সপায়ার্ড হতে পারি এবং আরও নতুন নতুন ভালো ভালো নতুন নতুন বিষয়ের ওপর নতুন নতুন জিনিসকে নিয়ে ভিডিও করতে পারি এবং তোমাদেরকে কিছুটা শেখাতে পারি তো তোমাদের এই ভিডিওটা দেখার জন্য আবার ধন্যবাদ এবং ভালোবাসা অভিনন্দন জানিয়ে আমি আজকের ভিডিওটা শেষ করছি ওকে